প্রকৃতির ভারসাম্য রক্ষায় দেশব্যাপী গাছ লাগানোর তাগিদ দেয়া হচ্ছে, কিন্তু তার তোয়াক্কা না করে হবিগঞ্জের বিভিন্ন সড়কে অবাধে কাটা হচ্ছে গাছ। হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ সড়কের ৮ কিলোমিটার এলাকা জুড়ে ২০০৪ সালে সামাজিক বনায়নের মাধ্যমে রোপণ করা হয় বিভিন্ন প্রজাতির কয়েক হাজার গাছ। এতে সবুজে আচ্ছাদিত হয়ে ওঠে রাস্তাটি। কিন্তু রাস্তা সম্প্রসারণের নামে গত ২৩ মে হঠাৎ শুরু হয় বন বিভাগের বৃক্ষনিধন কার্যক্রম। গত ২ সপ্তাহে কাটা হয়েছে প্রায় ৫ শতাধিক গাছ। এতে ক্ষুব্ধ স্থানীয়রা। গাছ কাটিয়া আরো কমাইয়া অক্সিজেনের ব্যাঘাত ঘটানো হয়, তাহলে তো মানুষ আরো গরমে অনেক কষ্ট ভোগ করবো। ওইগুলো আমাদের ছায়া দিত, বাতাস দিত, সো আমরা পর্যাপ্ত পরিমাণ পাইতেছি না। ওইদিকে গেলে পরে আগে একটা মনোরম দৃশ্য দেখা যেত, এগুলা হইতেছে না। নির্বিচারে গাছ কাটার প্রতিবাদ জানিয়ে তা বন্ধের দাবি জানিয়েছে পরিবেশ আন্দোলনের কর্মীসহ স্কুল কলেজের শিক্ষার্থীরা। এবার নগদ দিয়ে মোবাইল রিচার্জও জিতে নিতে পারেন BMW গাড়ি। আমরা চাই যে এই গাছগুলো যেন না কাটা হোক এবং যে জায়গায় গাছ কাটা হয়েছে সে জায়গায় নতুন গাছ রোপণ করা হোক। রাস্তার যদি উন্নয়ন করতে হয় একটা মাস্টার প্ল্যান প্রণয়ন করে তারপর রাস্তার উন্নয়নে হাত দিতে হবে। এই পরিবেশ ধ্বংস করে রাস্তার উন্নয়ন আমরা মানি না। এখান থেকে আমরা ডিসি মহোদয়কে আমরা ইতিমধ্যে জানিয়েছি যে এই গাছ কাটা প্রকল্প যেন বন্ধ হয়। তবে বন বিভাগের দাবি রাস্তা প্রশস্ত করতে শুধু সড়কের মেয়াদোত্তীর্ণ গাছগুলো কাটা হচ্ছে। রাস্তা সম্প্রসারণের কারণে রাস্তার গাছগুলো দ্রুত কাটার সিদ্ধান্ত নেয় পরিবেশ ও বন উন্নয়ন কমিটি, জেলা কমিটি থেকে। হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ সড়কে ছোট বড় গাছ ছিল ১,২৪৬টি। সময় সংবাদ, হবিগঞ্জ।